have thin skin, sensitive skin or damaged skin? I have solution for that. ফার্স্টে হিলা রিফ্রেশিং ক্লিনজিং ফোম দিয়ে স্কিনটা ক্লিন করে নিন। এতে রয়েছে অ্যালো অ্যান্ড শিয়া বিট, যা আপনি স্কিনটাকে সুপারভাবে ক্লিন করে স্কিনটাকে স্মুথ রাখবে। এতে রয়েছে হোয়াইট ক্লে, যা আপনি স্কিনের সিবাম এবং ডেড সেলগুলো রিমুভ করে স্কিনটাকে একদম পিওর ক্লিন করে ফেলবে। এরপর ডার্মাজে পেপটাস্টিন পেপটাইড ফর অ্যাসেনশিয়াল টোনার, যা আপনি স্কিনে একটি প্রবলেম, তারপর এজিং প্রবলেমগুলো, এছাড়াও ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করার জন্য খুবই কার্যকর। যেটা হ্যাপি নিয়ে নেবেন কয়েক ড্রপ স্কিনে চেক আপ করবেন, গলায় লাগিয়ে নেবেন। আমার স্কিন একদম গ্লো করছে। এটা এখন অ্যাবজর্ব হওয়ার জন্য সময় দিতে হবে, তারপর ইউজ করতে হবে ক্রিম। এরপর ডার্মাজে পেপটাস্টিন পেপটাইড ফর ইন্টেন্সিভ ক্রিম। এই ক্রিমটাতেও কিন্তু রয়েছে 4 ধরনের পেপটাইড, নায়াসিনামাইড, হাইলোরিক অ্যাসিড, যা আপনি স্কিনটাকে পুরো ড্যামেজ রিপেয়ার করে দেবে। সো যাদের স্কিন একদম পাতলা হয়ে গেছে, এরপর স্কিনে একনি হয়ে স্কিন পুরো ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য খুব পারফেক্ট একটা ক্রিম। আমি জাস্ট কুইক পাম্প স্কিনে অ্যাপ্লাই করে নেব। সুপার লাইটওয়েট ফর্মুলা, এইভাবে স্কিনে অ্যাপ্লাই করে নেব। স্কিনটা কতটা গ্লো লাগছে। সব কিছু করার পরও কিন্তু সানস্ক্রিন ইউজ করা ভুললে চলবে না। তাই আমি নিচ্ছি ডেইলিশের ইভি অ্যান্টি রিঙ্কেল মাল্টিবাব SPF 50+ PA+++। এটা কিন্তু স্কিনে মাল্টিপল কাজ করে, স্কিনে এজিং প্রবলেম সলভ করবে, স্কিনে ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, লিপ বাম হিসেবে কাজ করবে। আপনাদের যাদের স্কিনে স্মাইল লাইন পড়ে গেছে, এছাড়া স্কিন ঝুলে গেছে, সেগিং প্রবলেম শুরু হয়ে গেছে, তাদের জন্য কিন্তু ভালো একটা ট্রিটমেন্ট হলো মাল্টিবাম। সো এটা কিন্তু কোরিয়ান যারা মডেল আছে তারাও কিন্তু ইউজ করছে, এবং কোরিয়ান ড্রামাগুলোতেও আপনি এই ধরনের প্রোডাক্ট আপনি ইউজ করতে অনেক দেখে থাকতেন। তো এটা আমি ইউজ করছি আচ্ছা লিপ বাম হিসাবে, এছাড়া ইউজ করছি সানস্ক্রিন হিসাবে, সাথে স্কিনে এজিং এবং ড্যামেজ রিপেয়ার করবে। ঠিক এইভাবে স্কিনে সোয়াপ আপ করুন। এবং আপনার নেকেও অ্যাপ্লাই করুন, নেকের এজিং প্রবলেমগুলো সলভ করে ফেলবে। স্কিন একটু ম্যাসাজ করে দিই, পুরো স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। সো নাও মাই ফাইনাল লুক।